আজকে দাদির কিচেনে একটা নতুন সবজি করে দেখাচ্ছি। দেখো সবজিটা তোমরা চিনতে পারো কি না। তবে আমরা এটাকে কুয়াশ বলি। এটা দিয়ে আজকে ঘন্ট করব, কুয়াশের ঘন্ট করে দেখাবো। আমি যখন কলকাতাতে গিয়েছিলাম তখন ওইখানে শুনেছি এটা পাহাড়ি সবজি, কিন্তু এটা পাহাড়ি বাঙালি সবাই এই সবজিটা করে, কৃষকরা। তাই এটাকে আমাদের এখানে কুয়াশ বলেই আমরা রান্নাবাড়া করি। খুব টেস্টি হয়, পেঁপের মতো খেতে। ঘন্টটাও পেঁপের ঘন্টর থেকেও আরও ভালো হয়। তো যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ঘন্টটা করার জন্য আমি একটা গ্রেটার দিয়ে কুয়াশটা কেটে নিয়েছি, কেটে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ঘন্টটা করার জন্য এখানে কিছুটা মুসুরির ডাল আমি পেস্ট করে নিয়েছি, এটা বড়া করব। আর এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, এটা ভেজে নেব। তোমরা দেখো কি করে করি। কিছুটা নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে আমি একটু মেখে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন বড়াগুলি আমি ভেজে নিচ্ছি, ছোট ছোট করে ভেজে নেব। বড়াগুলি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াতে কিছুটা তেল ছিল, ওটার মধ্যে আমি আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি একটু ভেজে নেব। কিছুটা নুন দিয়ে দিচ্ছি আর অল্প করে হলুদ গুঁড়ো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। খুব একটা লাল করে ভাজলাম না, অল্প লাল করে ভাজলাম। এভাবেই অল্প লাল করে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর তেজপাতা। ভাজা হয়ে গেছে, এটার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। কিছুটা জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মতো নুন। মশলাটা দিয়ে আমার তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি আলুগুলা, দিয়ে আমি একটু কষিয়ে নেব। তোমরা একটিবার রান্না করে খাবে, দেখবে এই নিরামিষ ঘন্টটা আছে খুব টেস্টি হয়, খেতে খুব ভালো হয়। আলু টমেটো আমি কষিয়ে নিলাম মশলার সাথে, এখন আমি কুয়াশটা দিয়ে দিচ্ছি। দেখো
কুয়াশটা দিয়ে এটাকে আর একটু কষিয়ে নেব। তোমরা একবার রান্না করে খেয়ে দেখবে এতে কতটা ভালো হয়, না খেলে বুঝতে পারবে না। এখানে কিছুটা গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, চালটা আমি ধুয়ে রেখেছি। তোমাদের বলতে আগে আমার মনে ছিল না, ভুল হয়ে গেছে। গোবিন্দভোগ চালটাও আমি এটার মধ্যে ব্যবহার করব। এখন গোবিন্দভোগ চালটা উপর থেকে ছড়িয়ে দেব। চালটা আমি ভাজিনি, ধুয়ে দিয়েছি। এখানে চালটা ভাজতে হয় না, তাই আমি ভাজিনি। এখন আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ মতো জল। আমি পরে চালটা দিয়েছি, ওই চালটা সিদ্ধ হওয়ার মতো জলটা দিতে হবে। একদম অল্প করে চালটা দেবে, খুব একটা বেশি দিতে লাগে না। এখন কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি, তুলে দিচ্ছি। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ সবজিতে একটু মিষ্টি না দিলে সবজিতে টেস্ট আসে না। শুধু নিরামিষ সবজি না, মোটামুটি সব সবজিতেই কিছুটা মিষ্টি দিলে সব টেস্টটাই অন্যরকম হয়। দিয়ে দিচ্ছি বড়াগুলি যে ভেজে রেখেছিলাম, ওই বড়াগুলি। গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। সবজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঘি। এইভাবে তোমরা প্রত্যেকে রান্না করে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা আমার হয়ে গেল, এখন নামিয়ে নেব। একটিবার খেয়ে দেখো কেমন হয়, অপূর্ব স্বাদের হয় এটা। যারা খেয়েছে তারাই বলতে পারবে, যারা খায়নি তারা রান্না না করলে বুঝতে পারবে না। রান্নাটা আমার হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিলাম। যারা নিরামিষ খান তারা একদম বুঝতেই পারবেন না কি খাচ্ছেন, তার জন্যই আমি গোবিন্দভোগ চালটা ব্যবহার করেছি। আপনারাও গোবিন্দভোগ চালটা দিয়ে এমন ঘন্ট বানিয়ে খাবেন, খুব টেস্টি সুস্বাদু খাবার। আপনারা নিজের রান্না করবেন, করে আমাকে জানান। এখানেই শেষ করছি। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসছে তাদের বলছি তারা যেন আমার চ্যানেলটাকে শেয়ার করে দেয়। তোমাদের একটা শেয়ারে আমার অনেক উপকারে আসবে। আজকে এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।